বাবা আস্তে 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 দেখতে পারলাম না। হ্যাঁ এই ছবি তুলবা এদিকে নিয়ে আসবে কঠিন খেলছেন কঠিন ভয়ঙ্কর খেলা এটা থ্যাংক ইউ স্যার ছবি তুলবা ভয়ঙ্কর খেলা হয়েছে ভাই একটু যদি দাঁড়াতেন তো ছবি তুলতে একটা ভিডিও করতেছি। আচ্ছা যান, অসুবিধা নেই। সুরুনটা ছাইরা দিয়ে হ্যাঁ কলো দে ওরে ছবিগুলা না যেই রম মনে করছিলাম এই রম যেই খেলা নাটক তুই বড় যেই খেলাটা না খেলছিস ভালো সাইজ 4.5-5 মতো হবে পাস হবে না কত মাছটা সোজা করে উপরে তারপর দেখবেন তুলো এবার লন লন আপনি হাতে লন হাতে লন ও বেশি উপরে তুলেন না ভাই এদিকে আসেন আপনার আবার ছবি না একটু কাজ করেন কাজ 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 হ্যাঁ মাছের সাইজ ভালো নাই চলছো বাবা তুমি তো দিয়ে দিতে মাছ ধরে 12টা বাজে আসো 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 এদিকে পারাইও না বসবো না, বসবো না। বসেন না না বাবা আপনি বসেন বসবো না, বসার জন্য কি আসছি? যে খেলা খেলছে যার চেয়ার পাইছে যেদিন চেয়ার কিনা সেদিন ডাউন করে বয়ে রয়েছে এই চেয়ার এই যে একটা দিলাম এটা সাইজ খুবই ভালো কিছু লাগবে না চলে যাবে দেশ আপা বলে এনে বই দেখেন মুক্তাদের বাবা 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 ওরে ধরো এই টমেটো খেত দরবার তোমার না করতে আর এটার মধ্যে চাও না বাবা এটার মধ্যে চাও না